ওয়েলকাম ব্যাক ভিউয়ার্স টু মাই চ্যানেল আহারের বাহার বাঙালির রান্নাঘর। আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই বেল আইকনটাকে টিপে দিও যাতে আমার ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। চলো রান্নাটা শুরু করে দিই। লোকাল মাছগুলোকে আমি কেটে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। অন্যান্য উপকরণে নিয়ে এসেছি কাঁচা লঙ্কা, আলু আর লাউ। চলো এগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়ে আসি। আমি গ্যাসে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে আমি অল্প সাদা জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা খুব ভালো করে ভাজা করে নেব খোলা কড়াইতে, এর মধ্যে কোনো সরিষার তেল দেবো না। জিরেটা খুব ভালোভাবে লাল করে ভাজা হয়ে গেছে। চলো এবার এটাকে পেস্ট করে নিই অল্প একটু জল দিয়ে। কড়াইয়ে আমি পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে মাছের মধ্যে হলুদ দিয়ে দিই। চলো এবারে আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। এই দেখো আমি লাউগুলো ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, সাথে কিছু লঙ্কা ফেড়ে নিয়েছি আর দুটো আলু চিকন চিকন করে কেটে নিয়েছি। এবারে চলো রান্নাটা শুরু করা যাক। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। চলো মাছগুলো এক এক করে ভাজা করে নিই। চলো বাকি মাছগুলো ছেড়ে দিই। একে একে আমি সবগুলো মাছ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। অবশিষ্ট তেলের মধ্যে আমি কিছুটা সাদা জিরা সোমবারা দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে চিকন চিকন করে কেটে নেওয়া আলুগুলো সমস্ত দিয়ে দেব। আলুগুলো কয়েকটা নাড়াচাড়া দিয়ে দেবো। আমি এর মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এবার এটাকে কয়েকটা নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আমি 2 মিনিট একটু নাড়াচাড়া দিয়ে নেব। এবারে আমি এর মধ্যে কেটে নেওয়া লাউগুলো সাথে লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি ছেড়ে নেওয়া। 2 মিনিট ধরে খুব ভালোভাবে এটাকে নেড়ে ছেড়ে নেব। চলো এবার এটাকে ঢেকে দিই যাতে খুব ভালোভাবে গলে যায়। ঢাকনাটা তুলে নিয়েছি। এই দেখো আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, সাথে লাউগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে 1 গ্লাস পরিমাণ জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে আসার অপেক্ষা। ঝোলটা দারুণভাবে ফুটে এসছে। এবার আমি ভেজে নেওয়া মাছগুলো এর মধ্যে সমস্ত দিয়ে দিচ্ছি। চলো কিছুক্ষণ ফুটিয়ে নিই এটাকে, যাতে মাছের টেস্টিটা পুরো ঝোলের মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। এবার আমি ঝোলের মধ্যে ভাজা মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। চলো আর কিছুক্ষণ ফুটিয়ে তারপর এটাকে নামিয়ে নেব। মাছের ঝোলটা খুব ভালোভাবে হয়ে গেছে। চলো এবার এটাকে নামিয়ে নিই। মাছের ঝোলটা নামিয়ে নিয়ে চলে এসেছি। তোমরা এভাবে বাড়িতে করে খেয়েও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আজকের মতন এখানে শেষ করছি। টাটা।